বন্ধুরা, আপনারা কি জানেন সোভিয়েত ইউনিয়ন 3 নভেম্বর 1957 সালে সর্বপ্রথম মহাকাশে যে প্রাণীটি পাঠিয়েছিল সেটা ছিল একটি কুকুর, যার নাম ছিল লাইকা। লাইকাকে মস্কো শহরের রাস্তা থেকে নেওয়া হয়েছিল। প্রশিক্ষণের পর এটিকে পাঠানো হয়েছিল। সবাই জানতো যে লাইকা আর ফিরে আসবে না, তবুও স্পুটনিক 2 ক্যাপসুলে রকেটের সাহায্যে লাইকাকে পাঠানো হয়েছিল। ক্যাপসুলের অত্যাধিক গরম এবং প্রচন্ড আতঙ্কের কারণে লাইকার মৃত্যু হয়ে যায়। বন্ধুরা, আপনাদের কি মনে হয় এইভাবে গবেষণা কাজে নিরীহ প্রাণীদের ব্যবহার করা উচিত কিনা কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। ধন্যবাদ সবাইকে।